আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। রিভিউ প্লাজাতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা অনেকেই কিন্তু গেমের ব্যাপারে জানতে চাচ্ছিলেন যে গেম খেলার ক্ষেত্রে ভালো ভালো কিবোর্ডগুলো কি আছে। তো আলহামদুলিল্লাহ সেজন্যই আজকে আমরা চলে আসলাম আবারও এইচ&ইউ ট্রেড কর্পোরেশনে, এবং আমার সাথে আছে বড় মতো আসিফ ভাই। আসসালামু আলাইকুম। আসিফ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। যারা গেমার আছেন তাদের গেমিং কিবোর্ডের প্রতি খুব ফ্যাসিনেশন আছে, বিশেষ করে মেকানিক্যাল আরজিবি কিবোর্ডের ব্যাপারে। তো আমাদের কালেকশনে থাকা কিছু মেকানিক্যাল আরজিবি কিবোর্ড, সাথে ফ্যানটেক, যেগুলো নন মেকানিক্যাল এইচপি কিবোর্ড, টিউটনসের ওভারঅল কয়েকটা কিবোর্ড নিয়ে আমরা আজকে রিভিউ করতে যাচ্ছি। তো প্রথমে শুরু করতেছি আমি আমাদের কালেকশনে থাকা ফ্যানটেক কিবোর্ডটা নিয়ে। প্রথমে আমি দেখাচ্ছি যে ফ্যানটেকের কিবোর্ডটার মডেল হচ্ছে K511। এটা হচ্ছে RGB এর ব্যাকলিট কিবোর্ড। তো এই কিবোর্ডটার প্রাইস পড়ে যাবে 1400 থেকে 1500 টাকা। তো আমাদের প্রাইস কিন্তু এটা যে ফিক্সড তেমন না, প্রাইস বাড়তেও পারে কমতেও পারে। তো এটা এখন আমাদের প্রাইস 1400 থেকে 1500 টাকা, বাট সেটা আপ ডাউন করতেই পারে। এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গেমিং কিবোর্ড, খুবই ভালো একটা ব্র্যান্ড। আর এই কিবোর্ডটা হচ্ছে কম্বো, যেহেতু এটার সাথে আপনি একটা গেমিং মাউসও পাচ্ছেন। আর এই কম্বো কিবোর্ড এবং মাউসটার প্রাইস পড়ছে অনলি 1400 টাকা। এরপর হচ্ছে এইচপি GK400F। আর GK400F এটা হচ্ছে মেকানিক্যাল RGB, আর এটা প্রাইস পড়ে যাবে আপনার 3200 টাকা। এরপর ফ্যানটেকের আরেকটা কিবোর্ড আছে, এটার মডেল হচ্ছে K613L। ফ্যানটেকের এটা RGB, এটা কিন্তু মেকানিক্যাল না। মেকানিক্যাল আমাদের কালেকশনে অন্যান্য কিবোর্ড আছে, বাট এটা মেকানিক্যাল না, এটা RGB ব্যাকলিট। এবং ফ্যানটেকের এই কিবোর্ডটার প্রাইস পড়ে যাবে 1800 টাকা। ওকে, এখন আমরা যে খাবো যেটা মেকানিক্যাল কিবোর্ড, ফুল RGB মেকানিক্যাল, এবং খুব লুক্রেটিভ একটা আউটলুক আছে এটা আউটলুকটা বেশ গর্জিয়াস, এবং হচ্ছে ব্লু রে। সাধারণত মেকানিক্যাল কিবোর্ড যারা ইউজ করে তারা জানে এটা ব্লু কালার হয়, রেড কালার হয়, হোয়াইট কালার হয়, এবং তিনটা কালার অনুযায়ী এটার ক্লিকিং সাউন্ড ডিফারেন্ট হয়। সো আর এই মেকানিক্যাল কিবোর্ডটার প্রাইস পড়ে যাবে 2600 টাকা। আর একই রেঞ্জের, দ্যাট মিনস 2600 টাকার মধ্যেই আপনি এই কিবোর্ডটা পাচ্ছেন। এটা মূলত একই ব্র্যান্ড, জাস্ট হোয়াইট এবং ব্ল্যাক, সেম। এটাও মেকানিক্যাল RGB এর কিবোর্ড। পাশে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেকানিক্যাল RGB। এই সবগুলোই মেকানিক্যাল RGB এর কিবোর্ডের মধ্যে পড়তেছে। মেকানিক্যাল, এটা হচ্ছে ব্লু রে, দ্যাট মিনস ব্লু কালার। আর এটা ক্লিকিং সাউন্ডটা ব্লু কালারটা, এটা প্রাইস পড়ে যাবে 2800 টাকা। আর সেম ব্র্যান্ডের সেম হোয়াইট কালারটা পাচ্ছেন, হোয়াইট কালারটাও 2800 টাকা। নেক্সট, এখানে একটা হ্যান্ড গ্রিপ সহ আপনি মেকানিক্যাল কিবোর্ড পাচ্ছেন। এই মেকানিক্যাল কিবোর্ড এটাও ব্লু রে, এবং এইটার প্রাইস পড়ে যাবে আপনার 3000 টাকা। সিলভার, হোয়াইট এবং ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবল। এইটার সেম আমি সিলভার হোয়াইটটা দেখিয়েছি, এটার হচ্ছে ব্ল্যাক কালারটা। সিলভার হোয়াইট ব্ল্যাক দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর সর্বশেষ আমি যেটা দেখাবো আমাদের কালেকশনে থাকা একেবারে লো প্রাইসের গেমিং কিবোর্ড, গেমিং ব্যাকলিট RGB কিবোর্ড। এটা হচ্ছে ফায়ার ক্যামের প্রতি সবাই একটা আলাদা একটা অ্যাট্রাকশন থাকে, বিশেষ করে যারা গেমার। তো ফায়ার ক্যামের কিবোর্ডটা কিন্তু খুবই লো প্রাইসের মধ্যে, অনলি 1200 টাকা। আর এটার মডেল হচ্ছে GK20। দেখতে খুব গর্জিয়াস, কিন্তু লো প্রাইসের মধ্যে এটা পাচ্ছেন। এবং এটা ব্যাকলিট, তবে বলে রাখা ভালো এটা কিন্তু মেকানিক্যাল না, এটা ব্যাকলিট RGB কিবোর্ড। এটার প্রাইস মাত্র 1200 টাকা। এছাড়াও আমাদের এখানে গেম ডিএস, হ্যাবিট সহ অন্যান্য ব্র্যান্ডের কিবোর্ড আছে। আর গেমিং কিবোর্ড ছাড়াও আমাদের কাছে ফোল্ডিং কিবোর্ড, পোর্টেবল কিবোর্ড ছাড়া রেগুলার যে কিবোর্ড, কম্বো, ওয়্যারলেস, মোটামুটি সব রকম কিবোর্ডেরই হিউজ কালেকশন আছে। আমরা এখানে শুধুমাত্র দেখিয়েছি গেমিং কিছু কালেকশন, অল্প কিছু কালেকশন এখানে শো করা হয়েছে, বাট অন্যান্যগুলোও আছে। ডেসক্রিপশনে ফেসবুক আমাদের যে পেজ টেকডেন, এটা লিঙ্ক দেওয়া আছে, সেখানেও টেক্সট করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের এটা কালেক্ট করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ আসিফ ভাই এত সুন্দর সুন্দর গেমিং কিবোর্ডগুলো দেখানোর জন্য আমাদের ভিউয়ারদের। তো ভিউয়াররা, আপনারা যারা এই গেমিং কিবোর্ডগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশনে চেক করবেন। এখানে আসিফ ভাইদের অ্যাড্রেস দেওয়া আছে, তারপর তাদের যে পেজটা আছে টেকডেন, সেখানেও লিঙ্কটা দেওয়া আছে। ইনশাল্লাহ তাদের খুব ভালো ভালো এই কিবোর্ডগুলো তারা আপনাদেরকে দিবে এবং সব রকম সাহায্য করবে। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।